তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এলাম ছাদে, মানে রিকোয়েস্ট ভিডিও নিয়ে। বললো আমি নাকি রোজ দিন একই ভিডিও করি। তো এই যে পাশে মসজিদ, বাচ্চারা চিল্লাচ্ছে। ওই যে, তো আমি রোজ দিন একই ভিডিও করি, কিন্তু ভিডিও করার সময় তোমাদের বলছিলাম না, টুথব্রাশিং ভিডিওটা আমার করতে খুব সহজ হয়, যেহেতু ফার্স্ট মর্নিংয়ে ব্রাশ করি। বাকি ভিডিওগুলো করতে আমি একদম টাইম পাই না। যাই হোক, একজন ভিউয়ার্স আমাকে বললো রোজ দিন একই ভিডিও করছো, তো আমি তো বলে দিয়েছি কারণটা। তো যে ভিডিওটা বলেছে করতে, ছাদে এসে আগে করতাম, ছাদে এসে সেই ভিডিওটা করতাম, আজকে আবার চলে এসেছি। তো চলো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করি। রিং লাইট, এখানে ক্যামেরাটা সেট করব। তো আগে অনেকবার এই যে ছাদে করেছি। তো মসজিদে বাচ্চারা চলে এসে প্রচণ্ড হাকডাক হচ্ছে, চেঁচামেচি হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আর করতে পারছি না, এমনিতেই মাথা যন্ত্রণার, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হাওয়া লেগে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর করতে পারছি না। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আস্তে আস্তে তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো করব। তো তোমরা প্লিজ আমার ডেলি ব্লগগুলো দেখবে। আমি যে ডেলি ব্লগগুলো ছাড়ি সেরকম কিন্তু ভিউয়ার্স হচ্ছে না, তাহলে তোমাদের রিকোয়েস্টগুলো আমি কি করে রাখবো? আমার ডেলি ব্লগগুলো দেখতে হবে, ওয়াচ টাইম দিতে হবে, কমেন্ট করতে হবে। তো এই চ্যানেলে আমি রিকোয়েস্ট ভিডিওর সাথে সাথে ব্লগ ভিডিওগুলো দিচ্ছি, বাট তোমরা সেভাবে দেখছো না। আমি ভিউয়ার্স প্লাস ওয়াচ টাইম দেখে বুঝতে পারছি যে তোমরা ব্লগ ভিডিওগুলো সেভাবে দেখছো না, লাইক কমেন্ট নেই। তাহলে তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো আমি কি করে করব? আমি যখন তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো করছি, সাথে আমার ব্লগ ভিডিওগুলো দেখতে হবে, শর্ট ভিডিওগুলো কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাই না? তবে তো আমার চ্যানেলটা আগাবে। তো আমি যেমন তোমাদের কথা শুনবো, আমার কথাও তো তোমাদের শুনতে হবে। এই দেখো ছাদে চলে এসেছি, এখন আমি খাইনি। এই ভিডিওটা খাওয়া পেটে হয় না, গলা দিয়ে সব চলে আসে। এখন বাজে 3:30 প্রায়। তোমাদের রিকোয়েস্টের জন্য ভিডিওটা করলাম। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।